আর তোমাদের হচ্ছে কোলকাস্টা নীল। তো বুঝতেই পারছো যে পার্সেল এসছে একটা, সো পার্সেলটা ডেসক্রিপশন বক্স থেকে বুঝে গেছে কী আছে না আছে। তো বেশি কথা না বাড়িয়ে আগে শুরু করি আনবক্সিং। ও Oh. Okay. সো বাকি ডেসক্রিপশন মনে হয় দীপজ্যোতি দেওয়াটা বেটার। তো স্টার্ট করি। হ্যাঁ, থ্যাংক ইউ নীল। আর এটা যেটা ওয়াকি টকিটা, এটা হচ্ছে BF-T3 সেট। এখানে চ্যানেল আছে 22টা, 3 কিলোমিটারের রেঞ্জ আছে, আর ইউজার ম্যানুয়ালও আছে। এটাকে আগে খুলে দেখি। ওয়াও, টাইট আছে। বেশ হ্যান্ডি। এটাকে সরাই। এটা হচ্ছে ইউজার ম্যানুয়ালটা দেখে নেওয়া যাক একবার। আচ্ছা, সবার আগে ব্যাটারিটাকে ইনস্টল করে নিই। One, two, four. 4টে AAA ব্যাটারি আর অন হয়ে গেছে। ওয়াও, গুড। বাহ, ওয়াও। বাহ, তো এটা দুটোই এই মুহূর্তে অন হয়ে গেছে। দেখতে পাচ্ছ অলরেডি চ্যানেল 1-এ সাব চ্যানেলও 1 করা রয়েছে, দুটোতেই অন রয়েছে। একটাকে প্রেস করলে আর একটা এখানে অন হয়ে যাচ্ছে। গুড। নর্মাল বেসিক একটা যেটা ইউজার ম্যানুয়াল দেখে আমরা দেখে নিয়ে একটা নর্মাল ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। চাপ লাগলেই কল হয়ে যাচ্ছে, একটু সাইডে থাকতে হবে। গুড। বক্সে আছে অ্যানিমাল টোন আছে, রিং টোন আছে। রিং টোনটা দেখিয়ে দিই। নর্মালি কলিং করার জন্য এটা হচ্ছে কলিং বাটন। এটাকে যখনই প্রেস করবে তখনই দুটো সেটই চলবে। মানে যে কটা চ্যানেল অন করা থাকবে সে কটা চ্যানেলে কলিং চলে যাবে। এই বাটনটা হচ্ছে স্ক্যানিংয়ের জন্য। করলে এখানে স্ক্যান হচ্ছে, কটা চ্যানেল আছে কি আছে সেটা পুরোটা স্ক্যান করে এখানে দেখাচ্ছে। স্ক্যান হচ্ছে। তো টাক বাটনটা এখানে কাজ করে অ্যাজ এ ওকে বাটন। এটা হচ্ছে সাউন্ডের জন্য। যদি দেখতে পারো তাহলে সাউন্ডটা এখানে নিচে যে দাগগুলো রয়েছে এরিয়ালের, এই এরিয়াল ইয়েটা কমছে, এটা সাউন্ডের জন্য। এখন দেখো আবার এই সাউন্ডটা এখান থেকে কিন্তু বেড়ে যাচ্ছে। এটা ডাউন কি, সাউন্ড ডাউন কি, এটা হচ্ছে সাউন্ড আপ কি।
এবার যদি চ্যানেল চেঞ্জ করতে হয়, তাহলে আমাদেরকে সবার আগে মেনু বাটনটাকে প্রেস করতে হবে। এই যে মেনু বাটন দেখো যে 1 বলে যে এটা আছে বড় করে, চ্যানেলটা ওখানে ব্লিঙ্ক করছে। এবার একবার প্রেস করলে মেইন চ্যানেলটাকে শো করছে। এবার ওটাকে চ্যানেল চেঞ্জ করো। এটা যত তোমার ফ্রিকোয়েন্সি ডিস্টেন্স যত বাড়বে দুটো ওয়াকির মধ্যে, তোমাকে ফ্রিকোয়েন্সিটাকে বাড়াতে হবে। এখানে 16, 17, 18, 19, 20, 21, 22 পর আবার 1, মানে 22টা চ্যানেল আছে। সাব চ্যানেলের জন্য সেকেন্ড টাইম প্রেস করতে হবে মেনু। সাব চ্যানেল আছে অফ, দেন 99 খানা সাব চ্যানেল রয়েছে। তো আমরা আবার 1এই ফিরে যাই। এছাড়া কি আছে, একটা অফ বলে একটা অপশান আসছে, যেখানে এটা সেন্সিটিভিটি ভক্সে, মানে যে সাউন্ডটা আছে, যে ফ্রিকোয়েন্সিটা আছে, ফ্রিকোয়েন্সির সেন্সিটিভিটি বাড়ানোর জন্য এই অফ, এটাকে 1, 2, 3, 4 নেই, 4 নেই, তাহলে অফ। 3টে মোড আছে সেন্সিটিভিটি, মানে ডিস্টেন্স যত বাড়বে সেন্সিটিভিটি বাড়াতে হবে। এটাকে অফই রইল এখন, যেহেতু কাছাকাছি আছে দুটোই। 4th হচ্ছে সিএ হচ্ছে কলিংয়ের যে সাউন্ড, লাইক 2 নম্বরে এই সাউন্ডটা আছে। এটাকে যদি আমি ওকে করে দিই, তাহলে আমি যখন কল করব এই সাউন্ডটাই বাজবে। ঠিক আছে, এবার আবার একবার ওটাকে গিয়ে চেঞ্জ করি। এই কটা আছে দেখে নিই। 10টা আছে। এটা গেল কলিংয়ের। এটা হচ্ছে আরও, মানে রজার টোন হচ্ছে লাইক, এটাকে একটু সাইডে করে একটা আওয়াজ দেখতে পাবো। এটাকে আমি যখন টিপে ছাড়ার পরে, কথা বলে ছাড়ার পরে একটা সাউন্ড আসছে, ব্লিঙ্ক করছে। এই ব্লিঙ্কটা অফ হয়ে যাবে, লাইক দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি অফ করলাম, তারপরে যখন হ্যালো, আর কোনো সাউন্ড দিও না। ঠিক আবার এটাকে যদি অন করে দাও, আবার সেই রজার টোনটা দিল। তো এগুলো হচ্ছে বেসিক নর্মাল কিছু জিনিস। এখানে আবার ল্যাম্পের একটা সুবিধা আছে, যে ল্যাম্প, হেডফোনের একটা জায়গা দেওয়া আছে হ্যান্ডস ফ্রি, এটা কলিংয়ের জন্য রয়েছে। এটা তো মেনু বাটনটাকে যদি তুমি লং প্রেস করো, তাহলে স্ক্রিনটা লক হয়ে যাবে। আর তুমি আদার যা কিছুই প্রেস করবে সেটা আর কাজ করবে না, অনলি টক বাটন কাজ করবে। এটা হচ্ছে নর্মাল, যেগুলো বেসিক কনফিগারেশনস আছে সেগুলো দেখানো হলো। হ্যালো গাইজ, সো নীল শোনা যাচ্ছে, বুঝতে পারছো? এই যে শোনা যাচ্ছে অলরেডি, ঠিক আছে। তো রিপ্লাইটা বেটার করা হবে না? হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চ্যানেল 1-এ আছে। চ্যানেল 1 তো? হ্যাঁ চ্যানেল 1-এ আছে। তো মোটামুটি নীল আর আমার ডিস্টেন্স আছে ভালোই, খারাপ না। হ্যাঁ একদম শোনা যাচ্ছে, একদম। হ্যাঁ তুই শুনতে পাচ্ছিস এবার? হ্যাঁ একদম শোনা যাচ্ছে। গ্রেট, মনে হচ্ছে ভয়েস ক্ল্যারিটি ভালোই আছে, তাই না? একদম। ওকে, ভিডিওটা আপাতত এইটুকুনি। অ্যান্ড তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, আর তার সাথে সাথে লাইক করো, কমেন্ট করো, শেয়ার তো অবশ্যই করবে, প্রত্যেকটা বন্ধুকে ট্যাগও করে দেবে সেই ভিডিওতে। সাথে আর একটা জিনিস, সাবস্ক্রাইবের পাশেই দেখবে একটা বেল আইকন আছে, বেল আইকনটাকে বাজিয়ে দেবে, বাজিয়ে দেবে অ্যান্ড তার সাথে সাথে প্রেস করে দেবে, যাই করে দেবে না কেন, যেটা ইচ্ছা নিজেদের নোটিফিকেশন, আমার নোটিফিকেশন পাওয়ার জন্য ওটাকে প্রেস করো, ওটাকে ভুলো না। অ্যান্ড আর সেরকম কিপ ওয়াচিং কলকাতা নীল আর দ্য এক্সপ্রেস ডায়েরি। সঙ্গে সঙ্গে এক্সপ্রেস ডায়েরি। বাই।
টাটা। Give me every time.